কেমন আছো সবাই? আমি কিন্তু এই মুহূর্তে বগুড়া মমইন হোটেল অ্যান্ড রিসোর্টে আছি। আসলে ছোট্ট একটা ভিডিওতে যদি পুরো মমইন ঘুরে দেখতে চান তো এই ভিডিওটা আপনারা ফলো করুন। আসলে এখানে এসে মানুষ কিভাবে চলাচল করে এখানে দেখতে পাচ্ছেন। সাইকেলিং হচ্ছে, আসলে ছেলে মেয়ে উভয়ই কিন্তু এটা চালাতে পারে। এক সিট প্রতি 50 টাকা, 2 সিট 100 টাকা। এখানে আসলে কিন্তু আপনারা হেলিকপ্টার রাইডও করতে পারবেন। এখানে যে হেলিকপ্টারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 10 মিনিটে 4,500 টাকা নেয়। আর এই 10 মিনিটেই আপনি পুরো শহরের ভিউটা দেখতে পাবেন। এখানে হেলিকপ্টার রাইডটা কিন্তু সত্যি অসাধারণ। এটাতে পুরো রিসোর্টটা দেখা যায়। উত্তরবঙ্গের মধ্যে এটাই কিন্তু 5 স্টার হোটেল। এই রিসোর্টের মধ্যে একটা শপিং মল পেয়ে যাবেন, যেখান থেকে আপনি প্রয়োজনীয় জামাকাপড় কিনতে পারবেন। এই রিসোর্টের মধ্যে একটা লেকও পেয়ে যাবেন, যে লেকের মধ্যে দিয়ে আপনি বোটে করে পুরো রিসোর্টটা ঘুরে দেখতে পারবেন।